আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ সিজলিং এর রেসিপি আমার স্টাইলে। আশা করি আপনাদের ভালো লাগবে। বিফ সিজলিং বানানোর জন্য আমি একটি ফ্রাইং প্যানে 2 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। এখন এখানে দিব হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা। এখন এগুলাকে নেড়ে চেড়ে ভেজে নিব। এই সময় একটু তেল ছিটে আসবে, সো একটু সাবধানে কাজ করতে হবে। এগুলাকে একটু ভাজা হয়ে গেলে এখন আমি দিব এখানে 1 কাপ গরু মাংস। গরু মাংসগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনার ভিডিওতে দেখে বুঝতে পারছেন। এখন আমি এগুলাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব। বিফগুলাকে এখন আমি একটু সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আমার বিফ থেকে পানি উঠেছে, তাছাড়াও আমি এখানে 2 টেবিল চামচ পানি দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ একটু বুঝে দিতে হবে, কারণ এখানে আমরা সয়া সস ইউজ করবো এবং সয়া সসেও লবণ থাকে। এখন এগুলোকে লবণটাকে মিলিয়ে আমি এটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিব। আমার বিফটা সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিব এবং এটার পানিটা একদম শুকিয়ে ফেলবো। আমার বিফগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিব 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ বারবিকিউ সস। এখন এগুলাকে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। এই সময় আমার চুলার আঁচটা হাই আছে। এখন এখানে দিব 1/3 কাপ টমেটো সস এবং টমেটো সসটাকেও ভালো করে মিশিয়ে নেব। এখন আমি একই ফ্রাইং প্যানে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিচ্ছি। আমি বিফ সিজলিংটাকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম লম্বা লম্বা করে কেটে নেওয়া। এখানে আমি 3 কালারের ক্যাপসিকাম ইউজ করেছি, আপনারা চাইলে 1 কালার ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ অপশনাল, এটা আমি দেখার সুন্দরের জন্য করেছি। এখন এগুলাকে আমি হাই আঁচে একটু ভেজে নেব। এগুলাকে একটু ভেজে নেওয়ার পর, এগুলো একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে বিফটা দিয়ে দিব। বিফটাকে ভালো করে এই ভেজিটেবলগুলোর সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজগুলোকে কীভাবে কেটে দিয়েছি আপনারা দেখে বুঝতে পারছেন। এটি আমি দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য। পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পর এগুলাকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ফেলবো। সো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার বিফ। এটাকে মূলত একটি গরম তাওয়ার উপর বাটার দিয়ে তারপরে সিজলিংটাকে দিয়ে পরিবেশন করে, বাট আমি এটাকে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে ওভাবেও সার্ভ করতে পারেন। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।